হ্যালো ভিউয়ার্স, ইন আদার ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আমরা আজকে যে ট্রিক্সটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আপনাদেরকে আজকে দেখাবো, সেটা হইতেছে আমরা নিজের নামে কিভাবে রিংটোন তৈরি করতে পারি, কিভাবে আমরা নিজের নামেই রিংটোনটা সেভ করব, ওই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে একটা ব্রাউজার ইনস্টল করে নিব। এখান থেকে ইউসি মিনি বা ইউসি ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। এই যে ইউসি মিনি আমার এখানে আপডেট চাইতেছে, তো আমি আপডেট দেব না, আপনাদের এখানে ইনস্টল লেখা উঠবে, আপনারা ইনস্টল করে নেবেন। ঠিক আছে, ইনস্টল করার পর ওপেন উঠবে, তো ওপেনে ক্লিক করার পর যে আমি ক্লিক করলাম, তারপর এরকম আসবে, তারপর বাম দিকে টানবেন, তারপর স্টার্ট নাও ক্লিক করবেন, তারপরে এই যে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর এরকম সার্চ অপশন আসবে, এখানে সার্চ করবেন FDMR, তারপর এখানে একটা স্পেস দিবেন, তারপর আপনি যেই নামে রিংটোন তৈরি করবেন, যদি আপনার নাম হয় তাহলে আপনার নামটা এখানে লিখবেন, বা যেই কারো আপনি যার নামে রিংটোনটা আপনি তৈরি করবেন তার নামটা এখানে লিখবেন। যেমন আমার নাম আহসানুল্লাহ, আমি আহসান আমার নামটা দিতেছি এখানে দেখেন। তো আমার নামটা দিলাম, তারপরে এখানে আপনাদের নামটা দেওয়ার পরে এখানে আপনারা ক্লিক করবেন সার্চ অপশনে। তারপর এরকম আসবে, এরকম আসার পর আপনারা প্রথম যে এক নাম্বারে ক্লিক করবেন। তারপর আমরা একটু নিচে চলে যাব, এই যে ডাউনলোড অপশন আসছে, তো এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবো। এই যে ক্লিক করলাম, তিনটা অপশন আছে, ক্যান্সেল, প্লে আর ডাউনলোড। তো আপনারা চাইলে এখান থেকে প্লে করে দেখতে পারেন আর ডাউনলোডও করতে পারেন ডাইরেক্ট। তো আমি প্লে করে দেখাতেছি কি বলে। Ehsan, please pick up the phone. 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 তো আমি এটা ডাউনলোড করে নেই, দেখেন এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড হবে, এই যে এখানে ক্লিক করে দেবেন গট ইটের মধ্যে। তারপরে যে ডাউনলোড হয়ে গেছে, আমাকে এখানে ওপেন করতে বলতেছে, তো আমি এখন ওপেন করব না, আপনাদেরকে অন্য একটি দেখাই। এই যে প্রথমটা তো দেখলেন, তো এখন দ্বিতীয়টা দেখি কি বলে। নিচের দিকে যাওয়ার পর যে এখানে আবার ক্লিক করবেন, তারপরে ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করবেন, আর চাইলে প্লে করে দেখতে পারবেন এভাবে। Ehsan bhai, please pick up the phone. Ehsan bhai, please pick up the phone. Ehsan bhai, please pick up the phone. তারপর এই যে দুইটা গেল, তো 3 নাম্বারটা দেখি কি বলে। ওইটা বললো শুধু আহসান, তারপরে দ্বিতীয়টা আহসান ভাই বললো, মানে আমি যে নামটা দিয়েছি এখানে, এই যে আমি এখানে যে নাম দিয়েছি এই নামেই বলবে। ঠিক আছে, আপনি যে নাম দিবেন সেই নামেই বলবে। তো আমি 3 নাম্বারটা ক্লিক করে দেখি কি বলে। এগুলা কিন্তু হিন্দি ভাষায় বলতেছে, ঠিক আছে, এটা হিন্দিতে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করার পর তারপরে প্লে করবেন, দেখবেন কোনটা কিরকম, যেটা আপনাদের ভালো লাগে, যেটা
আপনাদের সুবিধা হয়, যেটা ভালো লাগে এটি আপনারা আপনাদের ইচ্ছা মতো Mr. ডাউনলোড Hassan, করবেন। please receive the call. Mr. Hassan, please receive the call. Mr. Hassan, please receive the call. এই যে এখানে বলতেছে মিস্টার হাসান, ঠিক আছে। তো তিনটা দেখালাম আপনাদেরকে। তো আপনার আরও আছে, নিচে আরও অপশন আছে, এই যে হাসান স্যার প্লিজ পিক আপ দ্য ফোন, তারপরে মোহাম্মদ হাসান, তারপরে আরও অনেকগুলো আছে, এই যে নিচে আরও অনেকগুলো অপশন আছে। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটাই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, আপনাদের যেটা ভালো লাগে। তো আজকে আমাদের এই ছিল ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনাদের কতটুকু উপকারে আসলো বা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর লাইক তো করবেন, লাইক সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন। আপনাদের যারা জানলো না তারা এটা জেনে নেবে, আর যাদের নামে করতে চায় এভাবে রিংটন, তো তারাও করে নিতে পারবে আপনাদের শেয়ারের মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।